হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আনবক্সিং এবং রিভিউ করতে যাচ্ছি, সাথে সাউন্ড টেস্টও করতে যাচ্ছি হচ্ছে বয়া BOYA প্লাস সুপার কার্ড্রয়েড শর্টগান মাইক্রোফোনটি। তো আমার হাতে দেখতেই পাচ্ছেন একটি ফ্যান্সি বক্সের মধ্যে রয়েছে বয়া BOYA প্লাস সুপার কার্ড্রয়েড শর্টগান মাইক্রোফোনটি, যেটি মূলত ব্যবহার হয় ব্লগিংয়ের জন্য। তো এটি আমি কিনেছি bdshop.com থেকে অনলাইনের মাধ্যমে, যার প্রাইস পড়েছে 2100 টাকা এবং ডেলিভারি চার্জ 100 টাকা, মোট 2200 টাকা। এবং তারা এটি পাঠিয়েছে পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি করার 3 থেকে 4 দিনের অর্ডার করার 3 থেকে 4 দিনের মধ্যে আমি পণ্যটি রিসিভ করেছি। তো চলুন আর দেরি না করে আনবক্সিং এবং সাউন্ড টেস্ট রিভিউ করে দেখা যাক বয়া BOYA প্লাস সুপার কার্ড্রয়েড শর্টগান মাইক্রোফোনটি। তার আগে আপনাদেরকে একটি ছোট্ট টিপস দিয়ে নিই যে আপনারা এটি কীভাবে জেনুইনিটি চেক করবেন, অর্থাৎ এই প্রোডাক্টটি যে জেনুইন বয়া কোম্পানির সেটি কীভাবে টেস্ট করবেন। বাজারে কিন্তু অনেক রকম নকল পণ্য রয়েছে। তো আমরা এটি টেস্ট করার জন্য বক্সের গায়ে সামনের দিকে দেখতে পাচ্ছেন যে একটি কিউআর কোড দিয়ে দিয়েছে। কিউআর কোডটি স্ক্যান করার পরে এরকম একটি গোটো ওয়েবসাইট লেখা আসবে। গোটো ওয়েবসাইটে দেওয়ার পরে আপনারা এখানে অটোমেটিক বয়ার ওয়েবসাইটে চলে আসবেন এবং কোডটি আপনার পেস্ট হয়ে যাবে অটোমেটিক। এবং ইনকোয়ারি দেওয়ার পরে এরকমভাবে আপনার একটা জেনুইন কিনা প্রোডাক্টটি আপনার চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার প্রোডাক্টটি জেনুইন। কংগ্রাচুলেশন অন ইউর পারচেজ অফ অথেন্টিক বয়া প্রোডাক্ট। তো আপনারা অবশ্যই এটি চেক করে নেবেন। থ্যাংক ইউ। তো এরকম সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে bdshop.com পণ্যটি পাঠিয়েছে আমার কাছে। তো চলুন এখন আনবক্স করে দেখি। এই বক্সটি ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বয়া BOYA প্লাসের ফ্যান্সি একটি বক্স, এবং সেই সাথে মনে হচ্ছে এটি আমাকে গিফট করেছে। এটি একটি USB স্মল লাইট। ও থ্যাংক ইউ bdshop.com, এটি আমাকে গিফট হিসেবে দিয়েছে। তো এটা আমি দূরে রেখে দিচ্ছি। এবং সেই সাথে এখানে একটি ইনভয়েস দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন 2200 টাকা, 2100 টাকা হচ্ছে প্রাইস এবং ডেলিভারি চার্জ 100 টাকা। তো এখন আমি আনবক্স করতে যাচ্ছি মেইন যে প্যাকেজ, অর্থাৎ আমার যে মাইক্রোফোন সেটির আনবক্সিং করতে যাচ্ছি। তো এই হচ্ছে মেইন যে মাইক্রোফোন সেটি, এবং সাথে রয়েছে একটি উইন্ডশিল্ড, যেটি মূলত ডেড ক্যাট বলা হয়। এটি আপনার প্রচণ্ড বাতাসের মধ্যে যখন আপনি কথা বলবেন তখন এটি বাতাসের শব্দটাকে মিনিমাইজ করে দিবে। এবং এটি হচ্ছে মেইন মাইক্রোফোন। এটার বিল্ড কোয়ালিটি অনেক প্রিমিয়াম এবং অনেক স্ট্রং। আর এখানে রয়েছে একটি হেডফোন জ্যাক, যেটির মাধ্যমে আপনারা সাউন্ড মনিটর করতে পারবেন, অর্থাৎ আপনি কি রেকর্ডিং করেছেন সেটি হেডফোনের মাধ্যমে শুনতে পারবেন। অর্থাৎ মোবাইল ফোন থেকে আপনার মানে মাইক্রোফোনের ইনপুটের যে জ্যাকটি সেটি না খুলেই আপনারা এটির মাধ্যমে হেডফোন দিয়ে শুনতে পারবেন যে আপনি কী রেকর্ডিং করেছেন। আর এটি হচ্ছে লাইন আউট, অর্থাৎ এটির মাধ্যমে আপনার ডিভাইসের মধ্যে কানেকশান দেবেন, DSLR অথবা মোবাইল ফোন বা আপনারা যে ডিভাইস ইউজ করতে চান সেখানে লাইন দেওয়ার জন্য এই পোর্টটি। এরপর আমরা পাচ্ছি হচ্ছে একটি কেবল, যেটির মাধ্যমে আমরা স্মার্টফোনে সংযোগ করব। এখানে লেখাই আছে স্মার্টফোন। এরপর পাচ্ছি একটি DSLR ক্যামেরার জ্যাক 3.5mm, যেটির মাধ্যমে আমরা ক্যামেরায় কানেকশান দিব। এরপর রয়েছে একটি শক মাউন্ট, যেটি আপনার হট শো কোল্ড শো, যেটির মাধ্যমে আমরা এটি এভাবে অ্যাটাচ করব ডিভাইসে। যাই হোক, এটা আমি পরে দেখাচ্ছি। রয়েছে সিলিকা জেল এবং সুন্দর একটি পাউচ, লেদার পাউচ, যেটির মাধ্যমে আমরা যেখানেই যাই না কেন ক্যারি করার জন্য
সুন্দর একটি পাউচ রয়েছে। সো এই ছিল আমার আনবক্সিং বক্স কন্টেন্ট। তো এখন আমরা সাউন্ড টেস্ট করে দেখব যেটি আসলে কীরকম সাউন্ড কোয়ালিটি হয়। আচ্ছা, এটি মূলত বয়া BOY MM1 এর একটি আপগ্রেডেড ভার্সন এবং এর মূল আপগ্রেড হচ্ছে যে সাউন্ড মনিটরের যে পোর্ট, সেই পোর্টটি, এবং এটি সাইজে বড়, MM1 এর চাইতে বড়, এবং মূল যে পার্থক্য সেটি হচ্ছে সাউন্ড কোয়ালিটি। আপনারা 500 কিংবা 600 টাকা বেশি হলেও BOY MM1 প্লাসটাই কিনবেন, কারণ আমি সাউন্ড কোয়ালিটি রিভিউ দেখেছি অন্যান্য ইউটিউবারদের, এটার সাউন্ড কোয়ালিটি অনেক বেটার, সে কারণেই মূলত এটি আমার নেওয়া। এবং আরেকটি পার্থক্য হচ্ছে এর শক মাউন্টটি হচ্ছে আপনার BOY MM1 এ হচ্ছে এটা যখন আপনি দৌড়াবেন বা কোনো কারণে এটি জাকি হবে তখন এটা হচ্ছে আপনার আপ ডাউন করবে অটো, যেটা BOY MM1 এ নেই। সো এই হচ্ছে পার্থক্য, এবং আপনারা আশা করছি BOY MM1 প্লাসটাই কিনবেন, কারণ অল্প টাকা বাড়তে গেলেও এটাই বেটার। সো চলুন আমরা সাউন্ড টেস্ট করে দেখি আউটডোরে গিয়ে। এখন আপনারা শুনতে পাচ্ছেন ফোনের বিল্ট ইন মাইকের সাউন্ড, মানে সাউন্ড টেস্টের জন্য মূলত আমি আউটডোরে আসলাম। তো এটা হচ্ছে ফোনের বিল্ট ইন মাইক্রোফোনের সাউন্ড, মানে আমি আপনাদেরকে কম্পেয়ারটা বোঝানোর জন্য ফোনের মাইকের সাউন্ড ইউজ করতেছি। তো এখন আমরা প্লাগ করব হচ্ছে BOY MM1 প্লাস মাইক্রোফোনটি। সো দেখা যাক কতটা পার্থক্য আসে সাউন্ডে। এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত BOY MM1 প্লাস মাইকের, আর আশা করছি সাউন্ড কোয়ালিটি অনেক বেটার শুনতে পাচ্ছেন। এবং এই মাইকটির সবচেয়ে বড় যে সুবিধা সেটি হচ্ছে কোনো ব্যাটারি লাগে না, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, মানে হচ্ছে প্লাগ করবেন আর ইউজ করবেন, কোনো ব্যাটারির প্রয়োজন হয় না। সো এই ছিল আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।